হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটনের 300 লিটার ডিপ ফ্রিজ, 146 লিটার, 125, 205। তাছাড়াও পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন 255 লিটার ডিপ ফ্রিজ। আমার আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করে আমাদের আমরা কোন মডেলটা দিয়ে শুরু করতেছি সবার প্রথম? আজকে আমি সবচেয়ে বড় মডেল যেটা ওয়ালটনের সেই ডিপ ফ্রিজ দিয়ে শুরু করব। ভাই এটা তো একের কালার আইছে ভাই, উড়াদুরা কালার। কালারটা খুব লাইট ভাই, আর এটা কাস্টমার খুব পছন্দ করে। এটা দেখতেও অনেক সুন্দর। একটু দেখেন, ক্যামেরা দেখেন। ও আচ্ছা শোন ভাই, এই ফ্রিজটার মডেলটা যদি আমি বলি 3JO DDGE, এটার দাম অফিসিয়াল প্রাইস হচ্ছে 44,490 টাকা। এটা আপনার ভিউয়ারদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট 15% দিলে এটার দাম আসবে হচ্ছে 38,000 টাকা। এখন যদি এই ফ্রিজটার ফিউচার যদি আমি আপনাদেরকে দেখাই, এটা দুইটা দরজার ফ্রিজ। একটু কাছে এসে দেখেন, পার্টিশন দেওয়া আছে এখানে। মানে চাইলে কাস্টমারে চাইলে এক দরজা খুললেও মাল উঠাইতে পারবে, বাট দুই দরজাও খুলতে পারবে। আবার এই যে এই পাশে আরেকটা দরজা আছে, দেখেন দুইটা দরজা। মানে সিস্টেমটা অনেক সুন্দর ওয়ালটনের। এটা 300 লিটারের একটা ফ্রিজ, কিন্তু সবচেয়ে বড় ফ্রিজ। এটা পাট করা আছে প্রত্যেকটা। দেখেন এখানে একটা ঝুড়ি আছে। আচ্ছা ভাই, এটাতে তো লাইটিং কোনো সিস্টেম নাই? হ্যাঁ না, এটাতে কোনো লাইট নাই। ডোরগুলো কি হাইড্রোলিক্স? হাইড্রোলিক ডোর। এই যে দেখেন, এই যে এই পর্যন্ত আইনা ছেড়ে দিছি, আপনি যেখানে ছেড়ে দিবেন ওখানে। এটাতে একটা এই যে এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন। এটাতে না, শুধু সবগুলো ডিপ ফ্রিজেই পাবেন। এটাতে আপনি 12 বছর কম্প্রেসার সার্ভিস, 4 বছর ইলেকট্রিক স্পেয়ার পার্টস, 5 বছর ফ্রি সার্ভিস আমাদের দিয়ে দেওয়া হবে। এটা দিয়ে আপনি 12 বছর সার্ভিস পাবেন। এই 12 বছর পর্যন্ত এই কাগজটা আপনাকে রাখতে হবে, তাহলে আপনি ফ্রি সার্ভিস পাবেন। এবার ফ্রিজটার পরের যে মডেলটা আছে সেটা যদি দেখাই আমি, ওই যে পাশে দেখতেছেন, এটা 255 লিটারের একটা ওয়ালটন ফ্রিজ, ডিপ ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে 2E5। এটা দামটা হচ্ছে আপনার 42,500 টাকা। এটা 255 লিটারের একটা ফ্রিজ। এটার সাথে একটা লাইট আছে, এলইডি লাইট। এই যে এরকম খুললে দেখতে পারবেন। সাধারণত সব ডিপের মধ্যে হয় না, এটাতে হয়। এটাতে আরেকটা জিনিস আছে, একটু ধরবেন। এই যে ভিতরে একটা নাটের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার ডেন লাইন। এটা তো প্রত্যেকটাতে আছে ডেন লাইটটা, তাই না ভাই? প্রত্যেকটাতে ডেন লাইন আছে। এরকম ভিতরেরটা এবং বাইরেরটা যদি খুলে দেন, তাহলে ওই যে ডেন লাইনের যে পানিটা হবে, আইসের পানিটা বের হয়ে যাবে। আর প্রত্যেকটাতেই শুধু 300 লিটারেরটা বাদে আর প্রত্যেকটাতে আপনি এরকম একটা লক পেয়ে যাবেন, ফ্রিজটা লক করতে পারবেন। তারপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, এই পাশে আসেন। এই যে কালারটা দেখছেন, কি লাইট কালার ভাই, পুরাই দি হলুদ কালার। হ্যাঁ হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে 2T5। এটা 205 লিটারের একটা ফ্রিজ। এটার সাথে একটা এলইডি লাইট পাবেন, আর ভিতরটা এরকম হবে, দেখেন। এই যে ভাই 205 লিটার দিয়ে অনেক জায়গা। ভাই 205 লিটারের একটা ফ্রিজ জায়গা হবে না? অবশ্যই জায়গা। এটার প্রাইসটা হচ্ছে 35,500 টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, 12 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্টসের যে কোনো সমস্যা হবে এগুলা ফ্রিতে পাবেন, আর 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। ভাই বাসায় থেকে সকল সার্ভিস পাবেন। এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে 35,500 টাকা। এইখান থেকে 15% ডিসকাউন্ট দিয়ে এটা পাচ্ছেন হচ্ছে 30,000 টাকায়। এরপরে যে মডেলটা দেখাবো, সবচেয়ে ছোট মডেল, ওয়ালটনের মধ্যে সবচেয়ে ছোট। ভাই এটা কালারটা কিন্তু জুস, একের একটা কালার ভাই। ভাই শুধু এই কালার না, এটার মধ্যে অনেকগুলা কালার পাবেন। প্রত্যেকটা ফ্রিজে 101টা কালার হয়। অ্যাভেলেবেল কালার আছে আপনাদের কাছে? কাস্টমার আসলে দেখে নিতে পারবে? আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল। এটার যদি ভিতরটা দেখেন, এই যে অনেক ছোটর মধ্যে অনেক স্ট্যান্ডার্ড সাইজ, অনেক সুন্দর। ভাই এটার সাথে তো লাইট নাই? না, এটাতে লাইট নাই। লক আছে, লক পাবেন একটা, এই যেরকম লক করার জন্য। এটার দামটা হচ্ছে 26,990 টাকা। এটাতেও 15% ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা ডিসকাউন্ট দিয়ে এটার দাম পড়বে হচ্ছে আপনার 23,000 টাকা। এটার চেয়ে একটু বড় যে ফ্রিজটা, এখন আমি সেই মডেলের ফ্রিজটা অনেক সুন্দর স্মার্ট আছে, দেখেন। এই ফ্রিজটার মডেল হচ্ছে 1D5 GDEL। এই ফ্রিজটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটা কত লিটারের ফ্রিজ ভাই? 145 লিটার। 145 লিটারের ফ্রিজ। এটার ভিতরটা যদি দেখাই, এটাতেও লাইট নাই। এটাতে পাচ্ছেন এরকম একটা ঝুড়ি, একটা বক্স, আর এর প্রত্যেকটা সেম একই রকম। এখন যদি আমি প্রত্যেকটা ডিপ ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি বলি, সকল আমাদের
এই ফ্রিজটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটা 15% ডিসকাউন্ট দিয়ে এটার দাম হচ্ছে 24,500 টাকা। ডিপ ফ্রিজে ওয়েট ভোল্টেজ দেওয়া আছে, কম্প্রেসারের সাথে এটা সেট করা, এটাতে ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। এটাতে ফ্রিজের 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা ফ্রিজে ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাচ্ছেন হচ্ছে 4 বছর। 4 বছর এই ইলেকট্রিক স্পেয়ার পার্টস অনেকে বুঝেন না। এই ইলেকট্রিক স্পেয়ার পার্টস গুলো হচ্ছে এই যে যেমন গ্যাসকেট, এটাকে গ্যাসকেট বলা হয়। এটা ফ্রিজে অনেক সময় শক্ত হয়ে যায়, এটা 4 বছর পর্যন্ত ফ্রি পাবেন। এই যেমন এই লকটা লাগছে না, ভেঙে গেছে কি ফেটে গেছে, এটা কোম্পানি আপনাকে ফ্রি দিবে। তারপরে হচ্ছে আপনার এই যে গ্লাসটা যদি উঠে যায়, ভেঙে গেলে কিন্তু দিবে না, যদি উঠে যায় কোনোভাবে দিয়ে দিবে। আপনার কোনো ফ্রিজে কোনো প্রবলেম হচ্ছে, ইলেকট্রিক বা এই বাতি কিংবা কোনো কম্প্রেসার রান করতেছে না, কি ওয়ারিং সমস্যা, অনেক সমস্যা হইতে পারে। এগুলো হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্ট, যেগুলো লাগবে এগুলো কোনো টাকা দিতে হবে না। আর 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। প্রত্যেকটা কাজ আপনি বাসায় বসেই, আপনি বাসায় থেকেই পাবেন ফ্রি সার্ভিস। আচ্ছা ভাই, এখন যে এই যে বললেন ফ্রি হোম সার্ভিস, এটা কমপ্লেনটা কি আমরা যেখান থেকে ফ্রিজ নিব ওইখানে করতে হবে নাকি আমি ঘরে বসে করতে পারবো? যেখান থেকে আপনি ফ্রিজ নেবেন, ধরেন আপনি ঢাকা থেকে নিয়েছেন, আপনি চিটাগাং থেকে সার্ভিস নেবেন। এখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ঢাকায় ওই শোরুম থেকে নেওয়াটা, সার্ভিস নেওয়াটা আপনার পক্ষে পসিবল না। আপনি প্রত্যেকটা ফ্রিজে দেখবেন এরকম একটা হটলাইন আছে, হটলাইন নাম্বারটা আছে। এই হটলাইন নাম্বারে ফোন দিলেই আপনি ওইখানে কমপ্লেনটা করে দিলে এবং বাসার অ্যাড্রেসটা বলে দিলে আপনার বাসায় গিয়ে আপনাকে হোম সার্ভিস দিয়ে আসবেন, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে। প্রত্যেকটা ডিপ ফ্রিজে আমাদের কেবি ইলেকট্রনিক্স থেকে যদি কেউ কিনেন আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, প্রত্যেকটাতে 15% ডিসকাউন্ট দেওয়া হবে। এবং আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমি আপনাকে বলি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কেবি ইলেকট্রনিক্স, বসুন্ধরা মেইন গেট, যমুনা ফিউচার পার্কের পকেট গেটের ঠিক উল্টা পাশে হ্যাভিলি কমপ্লেক্স, প্রথম তালাতে চলে আসলে আমাদের বিশাল একটা ওয়ালটনের শোরুম আছে, ওয়ালটনের সাইনবোর্ড আছে, সাথে লেখাও আছে কেবি ইলেকট্রনিক্স। থ্যাংক ইউ সুরজ ভাই আপনাদেরকে এত সুন্দর করে আমাদের কাস্টমারকে বোঝানোর জন্য। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।